end. And if you stay in my way, I'm aggressive. Cause when there's no exit, I'll kill when I'm desperate. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। যারা কারা হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন একটি আননোন প্লেস, আর এই গাড়িটি কিন্তু অফ রোডের গাড়ি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি পাহাড়ি অঞ্চলে চলে এসেছি আজকের এই গাড়িটি নিয়ে, কারণ এটি কিন্তু হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ সিসির একটি গাড়ি, এবং এই গাড়িটি নিয়ে কিন্তু আপনি অফ রোডে অনায়াসে কিন্তু ড্রাইভ করতে পারবেন। 4 হুইল ড্রাইভ, আপনি যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় এবং যে কোনো প্রতিবন্ধকতায় কিন্তু আপনি এই গাড়িটি নিয়ে রান করতে পারবেন। আর এই গাড়িটি কিন্তু নিতে হলে আপনাকে আসতে হবে যারা কার হাউজে। আর যারা কার যে লোকেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। আর আজকের যে গাড়িটি দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ সিসির একটি গাড়ি, 4200 সিসির অরিজিনাল ডিজেলের ইঞ্জিন সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যে আপনার ফ্রন্টের লুকিংটি আছে একদম ইউনিক একটি লুকিং কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে যে বাম্পারটি আছে হেভি ডিউটি বাম্পার, আপনারা 3-4 জন যদি এই গাড়িতে ওঠেন বাম্পারে, সেক্ষেত্রে কিন্তু বাম্পারে আপনি কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ এটি কিন্তু হচ্ছে আপনার অফ রোডের গাড়ি এবং বাংলাদেশের সর্বোচ্চ সিসির গাড়ি হচ্ছে এই নিশান পেট্রোল মডেলের গাড়ি। তো এই গাড়ি যে আপনার টায়ার আছে 4টে টায়ার একদম ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে অফ রোডে চলাচলের জন্য, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এখানে একটি পাদানি আছে, এটা কিন্তু আপনার হেভি ডিউটি পাদানি, খুব পারফেক্টলি অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যে আপনার পিছনের টায়ারটি আছে, পিছনের টায়ার দেখতে সেম এরকম হবে। আর এই গাড়ির যে পিছনের লুকিংটি আছে দেখতে পাচ্ছেন ইউনিক একটি লুকিং কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু বলতে পারেন এটি কোনো সরকারি গাড়ি, এটি কিন্তু ব্যক্তি মালিকের দিন গাড়ি, কোনো সরকারি গাড়ি না। পিছনে স্পেয়ার টায়ার রাখা আছে এবং এই গাড়িটির টায়ার কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবং এই গাড়িতে যে আপনার সুন্দর একটি ফুয়েল ট্যাঙ্কি পেয়ে যাচ্ছেন, এটি কিন্তু আপনার আভিজাত্য প্রকাশ করে এই গাড়িটিতে। আর এই গাড়ি যে আপনার বাম পাশের লুকিংটি আছে সে দেখতে কিন্তু সেম এরকম হবে, টোটালি আর্মি কালারের একটি গাড়ি, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নিশান পেট্রোল মডেল গাড়িটি। অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই নিশান পেট্রোল মডেল গাড়ির যে ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। গিয়ার শিফটিংটি ম্যানুয়াল গিয়ার, 4 হুইল ড্রাইভ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং গাড়ির যে আপনার ড্যাশবোর্ডটি 90 দশকের ড্যাশবোর্ড একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 4টি ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর এবং এখানে মিউজিক সিস্টেমের সাউন্ড বক্স কিন্তু লাগানো আছে। আর এটি কিন্তু হচ্ছে আপনার টোটাল 7 সিটের গাড়ি, আমি আবারও বলছি টোটাল 7 সিটের গাড়ি, 7 জন প্যাসেঞ্জার অনায়াসে কিন্তু যে কোনো রোডে ট্রাভেল করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন সেন্ট্রাল এসি একদম পারফেক্ট অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে এখন পিছনের গুডস স্পেসের কথা বলি, এখানে কিন্তু একটি চমক লুকিয়ে রাখা হয়েছে যেটি সচরাচর অন্য কোনো গাড়িতে কিন্তু দেখতে পাওয়া যায় না। সেটি হচ্ছে এখানে কিন্তু একটি কুল বক্স দেখতে পাচ্ছেন, এই টোটালি কিন্তু একটি ডিপ ফ্রিজ। আপনি চাইলে এখানে কিন্তু আপনি অনেক খাবার কিন্তু রান্না করে নিয়ে অফ রোডে গিয়ে ট্রাভেল করতে পারবেন এবং হাইকিং কিন্তু আপনি করতে পারবেন, এখানে খাবার রাখতে পারবেন। এবং যদি গাড়িটির গুডস স্পেসটি দেখেন দেখতে সেম এরকম হবে, 7 সিট হওয়ার পরেও এখানে কিন্তু আপনি অনেকগুলো গুডস ক্যারি করতে পারবেন। আর ভিতরের ভিউটি যদি দেখেন দেখতে কিন্তু সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনি এই নিশান পেট্রোল মডেল গাড়িটি। অলরাইট ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই নিশান পেট্রোল গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। আপনারা যারা অফ রোডে গাড়ি চালানোর জন্য গাড়ি খোঁজ করছেন এবং 4 হুইল ড্রাইভ পাহাড়ি অঞ্চলে চালানোর জন্য, তারা চাইলে অনায়াসে এই গাড়ি পারচেস করতে পারেন। আর এই গাড়ি মডেল একটি হচ্ছে 1990 সাল, রেজিস্ট্রেশন 2004 সাল, আর পেপারস 2021-এর পর থেকে ফেল অবস্থায় আছে। 4200 সিসির অরিজিনাল ডিজেলের ইঞ্জিন, 4 হুইল ড্রাইভ, 7 সিটার, সেন্ট্রাল এসি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন, এর বাইরে আপনাকে আর কোনো কাজ করতে হবে না। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ রোডে গাড়ি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যদি চান অফ রোডে অনায়াসে এই গাড়িটি চালাতে পারবেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই নিশান পেট্রোল মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র 7,40,000 টাকা। আমি আবারও বলছি 7,40,000 টাকা। এটি কিন্তু হচ্ছে আমার চাও প্রাইস। এখানে দামাদামি করে অফ রোডে টেস্ট ড্রাইভ দেওয়ার ব্যবস্থা আছে, চাইলে অফ রোডে টেস্ট ড্রাইভ দিয়ে এই গাড়িটি আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।